হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুকিং ব্লগের আরও একটি রেসিপি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি পর্বে শেয়ার করতে যাচ্ছি শক্ত মুরগির ভুনা। এই শক্ত মুরগিটা আমি যেভাবে ভুনা করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার পেজে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের রেসিপির জন্য আমি 2টা শক্ত মুরগি নিয়েছি। মুরগিগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মুরগির পা, মুরগির গলা সব কিছুই আমি নিয়েছি। আর মুরগিগুলোকে এখন আমি মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। আমি যেই হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতেই ম্যারিনেট করব, এই জন্য সেই হাঁড়িতেই আমি মুরগিগুলো নিয়ে নিচ্ছি। আর মুরগিগুলো কিন্তু আমি খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন দিয়ে দিব 1 কাপ কাটা পেঁয়াজ। আর এখন গরম মশলা দিব। গরম মশলার এখানে আমি বড় একটা দারচিনি 3 টুকরো করে নিয়েছি। এখানে কালো এবং সাদা গোলমরিচ মিলিয়ে 1 চামচের মতো নিয়েছি। 1 চামচ আস্ত জিরা নিয়েছি, আপনারা চাইলে জিরার গুঁড়ো ইউজ করতে পারবেন। এখানে 3-4টার মতো তেজপাতা নিয়েছি। 1 চামচ নিয়েছি লং, আর 7-8টার মতো এলাচি, আর 1 চামচের মতো জয়ত্রী। একসাথে আমি এখন সব দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। এখন এখানে 1/2 কাপের মতো সয়াবিন তেল দিলাম। গুঁড়া মশলার মধ্যে এখানে আমি 1.5 চামচের মতো ধনিয়ার গুঁড়া দিলাম। আর এখন দিব 2 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। 1/2 চামচের মতো দিব মরিচের গুঁড়া। আমি একটু ঝাল কম খাবো, এই জন্য ঝাল কম দিলাম। আর এখানে 1/2 চামচের মতো দিয়ে দিলাম জয়ফল গুঁড়া। 1 চামচের মতো দিব আদার পাউডার, আপনারা পেস্ট চাইলেও ইউজ করতে পারবেন। আর 1/2 চামচেরও কম দিয়ে দিচ্ছি দারচিনি গুঁড়া। আমি কী মশলা ইউজ করেছি সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনার ডেসক্রিপশন বক্সটা চেক করে দেখে নিতে পারেন। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন সবগুলো মশলা আমি একসাথে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। মিক্স করে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। আর সময় যদি না থাকে তাহলে ম্যারিনেট করার প্রয়োজন নেই, মশলা মাখিয়ে রান্না বসিয়ে দিতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পরে ম্যারিনেট করা মাংসগুলো আমি চুলায় বসিয়ে দিয়েছি রান্নার জন্য। এখন এই মাংসগুলো আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে সব কিছু মশলাপাতি যা আছে একসাথে মিক্স করে নিব। মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আধা ঘন্টা। আর এই সময় চুলার জালটা একদম লো রাখবো। ফিরে এলাম আধা ঘন্টা পরে। আধা ঘন্টা পর দেখতে পাচ্ছেন মাংস থেকে যথেষ্ট পানি উঠেছে। এখন আমি মাংসগুলো আবার একটু নেড়ে চেড়ে দিব। তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল কমিয়ে আরও আধা ঘন্টার জন্য রান্না করব। ফিরে এলাম আধা ঘন্টা পর। মাংসের পানিতে মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাংস সেদ্ধ করার জন্য আমি 2 কাপ পানি দিব। 2 কাপ পানি দিয়ে আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও আধা ঘন্টার জন্য রান্না করব। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আপনাদের যদি মনে হয় যে পানির প্রয়োজন আছে তাহলে আরও একটু পানি অ্যাড করতে পারেন। আধা ঘন্টা পরে ফিরে এসেছি। আমি চেক করে দেখেছি মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে 15 মিনিটের জন্য রান্না করব। 15 মিনিট পরে মাংসের ঝোলটা একটু ঘন করার জন্য এখানে 1/3 কাপ টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরে টক দইয়ের সাথে মাংসটা ভালো করে মিক্স করে নেব নেড়ে চেড়ে। মাংসটা খুব ভালো করে মিক্স করার পরে ঢাকনা ছাড়া আমি আরও 15 মিনিট রান্না করব। এইভাবে আমি ঢাকনা ছাড়া 15 মিনিট রান্না করব। আর রান্না করতে করতে যখন মাংসের ঝোলটা একটু ঘন হয়ে আসবে, আপনাদের মনে হবে যে মাংসের ঝোলটা ঘন হয়ে গেছে, তখন চুলাটা বন্ধ করে দিতে হবে, রান্নাটা হয়ে গেছে। আর আমার এখানে রান্নাটা হয়ে গেছে, তো আমি এখানে একটা সার্ভিং ডিশে মাংসগুলো সার্ভ করে নিচ্ছি। মাংসটা আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি।
মাংসটা আমি 2 ঘন্টার মতো একদম কম জালে রান্না করেছি। এভাবে শক্ত মুরগি যদি আপনারা 2 ঘন্টা বা 2.5 ঘন্টার মতো কম জালে রান্না করেন তাহলে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। আজকের এই রেসিপিটা আপনারা সার্ভ করতে পারেন সাদা পোলাও অথবা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।